আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, মৃত্তিকা ডেইরি ফার্ম থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। এই ফার্মটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হরপরা গ্রামে। এই ফার্ম সম্বন্ধে সবারই কম বেশি মোটামুটি ধারণা আছে এবং চেনা জানা আছে। বাংলাদেশের অনেক বড় বড় খামারি কম বেশি এই খামারটা ভিজিট করেছে এবং এখান থেকে গরু ক্রয় করেছে। আর আজকে আমরা মূলত কিছু গরু দেখাবো, বা বিকেলে শেষ লগ্নে যার কারণে বেশি গরু দেখানো যাচ্ছে না। আমরা 5টা গরু দেখাবো। আমরা গরু 5টা দেখি এবং তার দরদাম বিস্তারিত বিষয়ে একদম যেটা ডিসকাউন্ট প্রাইস দেওয়া যায় এবং প্রত্যেকটা গরু থেকে আলোচনা করে দিতে পারবো আর কি। প্রিয় খামারি ভাইরা, আপনাদেরকে শুরুতে আজকে যে গরুটা দেখাচ্ছি অত্যন্ত কালারফুল একটা গরু, টকটকে কালার, বেশ স্বাস্থ্য ভালো এবং অত্যন্ত সুগঠনের এই গরুটা, শুরুর গরুটা। কাদের ভাই একটু শুরুর গরুটা সম্পর্কে আমাদের ক্রেতা ভাইদেরকে একটু বলেন। ভিডিও শুরুতে যেটা দেখানো হচ্ছে আজকের ভিডিওর, এটা মূলত একটা শাহিয়াল জাতের গরু, একদম অত্যন্ত কালারফুল, এক্সক্লুসিভ এবং পাকিস্তানের ব্রিডের শাহিয়াল। আর বয়স দাঁতে মাত্র 2টা। আর এখনই এর বডিতে যে পরিমাণে মাংস আসছে, বাট সামনে একটু পরিচর্যা করলে এটা থেকে ভালো একটা ফিডব্যাক পাওয়া যাবে। বাট এটা একটা নাম্বার 1 গরুর মধ্যে এটা একটা গরু। এর মাথার দিকটা যদি ফলো করেন, একটু ভারী মাথা। এই ভারী মাথার গরুগুলো একটু স্বাভাবিকের থেকে একটু বেশি গ্রোথ হয়, স্বাভাবিক গ্রোথে একটু গ্রোথ বেশি হয়। আর এগুলো জাতমানে অনেক ভালো হয়। যাক, বয়স কম আছে গরুতে, কালার ভালো আছে, সামনে যে সময় আছে এই সময়ের মধ্যে গরু তৈরি হয়ে যাবে। এটার ট্যাগ নাম্বার 610, আর এটার দাম নির্ধারণ করা আছে 2,40,000 টাকা। জি, 2,40,000 টাকা মূল্যের যে গরুটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, অত্যন্ত সুন্দর কালার এবং খুবই চমৎকার এর গঠনটা। কোনো ক্রেতা ভাই যদি মনে করেন আপনার জন্য এই গরুটা পছন্দের, অবশ্যই আপনি আমাদের নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি খামারে এসে অবশ্যই এই গরুটা আপনার অন্যান্য গরু সহ এই গরুটা পছন্দ করতে পারেন। তো আসুন আমরা পরবর্তীতে যে গরুগুলো আপনাদের জন্য রাখা আছে সেগুলো একটা একটা করে আপনাদেরকে দেখাই। আরও একটা লাল টকটকে সুন্দর সুঠাম দেহের সুশ্রী আরও একটা গরু। ক্রেতা ভাইরা, আমরা এখন যে গরুটা দেখাচ্ছি এই গরুটার সম্পর্কে আমরা একটু কাদের ভাইয়ের কাছ থেকে শুনবো। একদম লাল টকটকে কালারফুল একটা বাচ্চা গরু, দাঁত মাত্র 2টা পড়ছে, অনেক সুন্দর। বাট সামনে যে সময় আছে গরু তৈরি হবে, জাত মানে সর্বোচ্চ মান, কোয়ালিটিতে 100 শাহিওয়ালের যে ব্রিডের একটা শাহিওয়াল গরুর যে বৈশিষ্ট্যগুলো থাকার দরকার, তার প্রত্যেকটা বিষয় এর মধ্যে বিদ্যমান আছে। ট্যাগ নাম্বার 564, 2,40,000 দাম নির্ধারণ করা। অত্যন্ত জাতমান সম্পন্ন এবং খুবই একদম টকটকে কালারওয়ালা একটা গরু। এটা হলো 564 নাম্বার ট্যাগ, 2,40,000 টাকা। সেম প্রাইস এই দুটো গরু। যদি কোনো ক্রেতা ভাইয়ের ভালো লাগে একসঙ্গে নিতে পারেন অথবা যার যেটা খুশি নিতে পারেন। ভালো ভালো গরুগুলো আপনাদেরকে আমরা এখন দেখাচ্ছি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন পাবনা জেলা ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হরপরা গ্রামে। তো আসুন পরবর্তী আকর্ষণগুলো আপনাদের। প্রিয় খামারি ভাইরা, এইবারে আপনাদের সামনে আরও একটা সুদর্শন এবং খুবই চমৎকার গঠনের একটা গরু, লম্বা চড়া এবং অত্যন্ত ভালো গঠনের এই গরুটা সম্পর্কে একটু কাদের ভাইয়ের কাছ থেকে শুনি। এটা আপনার শাহিয়াল জাত ব্রাহ্মা টাইপের গরু। এটা বাচ্চা গরু, রিসেন্ট 2টা দাঁত পড়ছে। গরু কোয়ালিটিতে 100 এবং কোনো কিছুতে ঘাটতি নেই। গরু যখন তৈরি হবে একদম সর্বোচ্চ দানব আকৃতির গরু হবে এটা। বাট এটার মধ্যে জাতও আছে, মানও আছে, একদম কোয়ালিটিফুল একটা গরু। 611 নম্বর ট্যাগ, 2,25,000 টাকা দাম নির্ধারণ করা আছে। দামেও সাশ্রয়ী হবে গরুটা এবং খুবই মান সম্পন্ন এই গরুটার। যদি কোনো ক্রেতা ভাই পছন্দ করে থাকেন, আপনারা অনলাইনে আপনারা এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে আরও পর্যাপ্ত গরু সব সময় থাকে, আপনারা জানেন, যে কোনো দিন যে কোনো সময় চলে আসতে পারেন। তো আসুন আমরা পরবর্তীতে যে গরুগুলো আছে আপনাদের উদ্দেশ্যে সেইগুলো দেখাই। প্রিয় ক্রেতা ভাইরা, আমরা এবারে আপনাদের সামনে আরও একটা লম্বা চওড়া এবং বেশ উঁচু চুটের অধিকারী একটা গরু আপনাদের সামনে নিয়ে আসছি। তো এই গরুটা সম্পর্কে একটু কাদের ভাই বলবে যে এই গরুটার জাতমান কি। নিঃসন্দেহে শাহিয়াল জাতের একটা গরু, বাচ্চা গরু, আর বাচ্চা টাইপের গরু, দাঁতে 2টা, জাত শাহিয়াল। অনেক ভালো একটা কোয়ালিটি এবং চোট হবে আর হাই, এবং শিংটাও আছে মাশাল্লাহ সুন্দর, উঁচু লম্বা চওড়া গরু। গায়ে একটু ভাঙা আছে, বাট তৈরি করতে পারলে অনেক সুন্দর কোয়ালিটির একটা গরু হবে। ট্যাগ নাম্বার 561, ভিডিওর 4 নম্বর গরু। দাম নির্ধারণ করা আছে 1,95,000 টাকা।
1,95,000 টাকা মূল্যের এই সুন্দর গরুটা আমরা ক্রেতা ভাইদেরকে পছন্দ করে থাকেন। আপনি এই গরুটা অবশ্যই 561 আর মূল্য নির্ধারণ করা আছে 1,95,000 টাকা। আপনারা চাইলে যে কোনো দিন যে কোনো সময় গরুটা সংগ্রহ করতে পারেন। তো আমরা পরবর্তীতে যে লাস্ট একটা গরু আছে সেই গরুটা আপনাদেরকে দেখাবো। মানে তো খামারি ভাইরা, আপনাদের উদ্দেশ্যে আমরা এখন যে বাচ্চা গরুটা দেখাচ্ছি খুবই কোয়ালিটিফুল এবং চমৎকার গঠনের গরুটা। কাদের ভাইয়ের মুখ থেকে শুনবো এর ভবিষ্যৎ সম্পর্কে। এটা শাহিয়াল গরু, অনেক ভালো মানের একটা গরু, বাচ্চা গরু, এখনও দাঁত পড়েনি, 15-16 মাস হয়তো বয়স হবে। বড় হলে অনেক বড় মাপের একটা গরু হবে, জাত শাহিয়াল, একদম অরিজিনাল পাকিস্তানের ব্রিডের শাহিয়াল গরু, খুব কোয়ালিটি বাচ্চাটা। ট্যাগ নাম্বার 604, দাম নির্ধারণ করা আছে 1,70,000 টাকা। কেউ চাইলে নিয়ে একে 2 বছর লালন পালন করার জায়গা আছে এবং কোরবানিতেও সম্মত গরুর বাচ্চা গরুর এটা। কেউ চাইলে এটা নিয়ে মানে ভালো এবং খুবই দর্শনীয় এই গরুটা। যদি কোনো ক্রেতা ভাই চান লালন পালন করে বড় করবেন, বিগ সাইজের গরু করবেন, এই গরুটার সেই সম্ভাবনা আছে। আমরা একটা একটা করে আপনাদেরকে 5টি গরু দেখিয়েছি। প্রত্যেকটা গরুই জাতমানে ভালো এবং কোয়ালিটিফুল গরু। এগুলো যদি কোনো ক্রেতা ভাই সংগ্রহ করতে চান চলে আসেন পাবনা জেলা ভাঙ্গুড়া থানা। চারটার যে পা আছে একদম বড় গরুর পা, এ প্রচুর পরিমাণে পায়ে লোড নেবে এই গরুটা, হিউজ পরিমাণে মাংস আসবে। বাট ক্যামেরাতে কেমন দেখায় জানি না, তবে গরু একদম অরিজিনাল মানের বাচ্চা এটা। কেউ চাইলে এটা নিয়ে একটু আলোচনা করে নিতে পারবে, দামের একটু সুযোগ আছে আলোচনা করার। কেউ চাইলে নিয়ে তৈরি করতে পারবে, গরুটা অনেক ভালো মানের গরু হবে। তো আমরা ক্রেতা ভাইদেরকেও ধন্যবাদ জানাচ্ছি যারা এতটা সময় জুড়ে আমাদের ভিডিওটা দেখলেন। আমরা আগামী দিন আপনাদেরকে আরও ভালো ভালো গরু নিয়ে এসে দেখাবো, সেই প্রত্যাশায় আমরা আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।